আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি একটি ফ্রিজের কাজ নিয়ে হাজির হয়েছি। আজকে ফ্রিজের কন্ডেন্সার লিক হলে কিভাবে টেস্ট করবেন এবং কিভাবে ধরবেন এই সম্পর্কে আমি আজকে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করেন, শেয়ার করে দিন। তো বন্ধুরা, প্রথমে আমি কন্ডেন্সার আলাদা করে নিছি। তো সাথে আমি নন হিটার লাগাই নিছি, আর এক সাইড আমি কন্ডেন্সারের আরেকটি মাথা আমি ঝালাই করে লাগাই দিছি। আর এই সাইডে আমি নন হিটারের মাথায় এখন মিটারটা লাগাই নিতেছি। কম্প্রেসার থেকে আমি এই কন্ডেন্সারে প্রেশার দেবো, মানে হাওয়া দিয়ে আমি কন্ডেন্সারে ফুল করব। এরপর আমি দেখবো সাবানের ফেনা দিয়ে কোন দিক দিয়ে আপনার হাওয়াটা বের হয়ে যায় বা লিক হয়, কোন দিক দিয়ে আমার গ্যাসটা বের হয়ে যায়। তো এখন আমি কম্প্রেসারটা স্টার্ট করে দেবো। তো এই যে আমি এর আগে আমি ফ্রিজের কম্প্রেসার দিয়ে আমি কন্ডেন্সারে আমি প্রেশার দেব, কারণ আমি কম্প্রেসার আমি নিয়ে আসি নাই। কারণ বাসা বাড়ির কাজ একটু ঝামেলাযুক্ত হয়, কারণ কম্প্রেসার অনেক ভারী জিনিস। এই ফ্রিজের কন্ডেন্সার কেউ একজন চেঞ্জ করছিল। কন্ডেন্সারটা অরিজিনাল কন্ডেন্সারটা আপনার ফ্রিজের ভিতর যে আছে, এখন কন্ডেন্সারটা বাহিরে লাগানো আছে। তো এটা এখন আমি প্রেশার দিতেছি। তো প্রেশার আমি 300 PSI উঠেছি, দেখতে পাচ্ছেন আমার কাঁটাটা উঁচার দিকে উঠেছিল। তো এখন আমি সাবানের ফেনা দিয়ে দেখব। তো প্রত্যেকটা জোড়াই আপনারা সাবানের ফেনাটা দিবেন। তো আমার প্রথম জোড়াটাই এই দিক থেকে গেতাছি। তো আমার প্রথম জোড়াটায় আমি লিকটা পেয়ে গেছি। তো এই যে দেখতে পাচ্ছেন সাবানের ফেনা ফুইলা উঠতেছে। তো এই দিক দিয়ে আমার কন্ডেন্সারটা লিক হয়ে গেছে, এর কারণে ফ্রিজের গ্যাস বের হয়ে গেছে। পরে আর কোনো ঠান্ডা আসে নাই। তো এখন আমি লিকটা মেরামত করে ফ্রিজটা আবার পুনরায় ভালোভাবে সেটিং করব এবং কন্ডেন্সার ভালোভাবে সেটিং করে নেব। তো আবার আমি নতুন করে গ্যাস দেব। তো নতুন করে গ্যাস দিলে ফ্রিজটা ওকে হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত সাথে থাকেন। তো এখন আমি চেম্বার পাইপটা প্রেশার দিতেছি। তো চেম্বার পাইপটা আমার ভালো আছে, কারণ চেম্বার পাইপের মিটারটা আমার নিচের দিকে নামে নাই। এই যে আমি ক্যাভলারি পাইপ কাইটা দিলাম, ক্যাভলারি কাটার দিয়ে। তো এখন আমার মিটারটা নেমে গেছে। তো এখন আমি চেম্বারটা ওয়াশ করব, কারণ গ্যাস ভরার আগে আপনার সকলেই চেম্বারটা ওয়াশ করে নিব, কারণ ওয়াশ করা উত্তম। কারণ একটা ভুলের জন্য আমার সমস্ত কাজই বিফলে যাবে, এর জন্য আমি চেম্বারটা ওয়াশ করে নিতেছি। এর জন্য আমি আরবাস গ্যাস চেম্বারে এক মাথা দিয়ে আমি প্রবেশ করাইছি। তো ক্যাভলারি দিয়ে এখন আরবাস গ্যাস ঘুরে বের হয়ে যাইতেছে। তো ভিতরে কোনো তেল বা ময়লা থাকলে ক্যাভলারিতে বের হয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন 22 নম্বর গ্যাস। তো যে গ্যাসটা বের হইতেছে। তো এখন আমি সিলিন্ডারের চাবিটা বন্ধ করে দিতেছি।
এখন এটা আমি কম প্রেশার দিয়ে প্রেশার দিব চেম্বারে। তো এই জন্য আমি কম প্রেশারের মাথায় হুস পাইপটি লাগাই নিতেছি। দেখতে পাচ্ছেন কি তাহলে গ্যাসগুলা বের হইতেছে। তো সাম্পারের ভিতরে তেমন কিছু ছিল না, তো তারপরেও আমি চাম্পারটা ওয়াশ করে নিলাম। আমার চেম্বার ওয়াশ করা হয়ে গেছে, এখন আমি হুস পাইপটি খুলে নিতেছি। তো এখন কন্ডেন্সারের লাইনটা আমি ডিসচার্জ লাইনে লাগাই দিব কম প্রেসারের। তো তার আগে আমি এখন ক্যাপলারিটা ওয়াশ করে নিতেছি, কারণ ক্যাপলারি আপনার ওয়াশ করার কারণে অনেক ময়লা এসে ক্যাপলারি সরু লাইন দিয়ে চাইপে গেছে। তো এখন ক্যাপলারি পাইপটা আমি 1000 দিয়ে ওয়াশ করে নিতেছি। তো কারণ ক্যাপলারির রাস্তাটা অনেক সরু হয়, তো এর জন্য আমি চেম্বারের সাকশন লাইনের মাথাটা আমি হুস পাইপ লাগাই নিছি এবং কম প্রেসারের সাকশন লাইনে লাগাই নিছি। তো এখন আমি ডিসচার্জ লাইনে লাগাই নিতেছি। এখন প্রেসার দিয়ে আবার আমি এই যে 1000 ঢুকাইছিলাম সেইগুলো আবার আমি পুনরায় বাই করে নিতেছি। তো এখন আমার ক্যাপলারিটা ওয়াশ করা হয়ে গেছে। তো এখন আমি কন্ডেন্সারটা এখন আমি ডিসচার্জ লাইনে লাগাই নেব, আর আরেক মাথায় আমি কন্ডেন্সারের ফিল্টার লাগাই নেব। তো যে জায়গায় লিক ছিল ওই জায়গায় আমি লিকটা এখন মেরামত করব। লিকটা সেরে ওই জায়গায় আমি এখন ফিল্টারটা লাগাই নেব। কন্ডেন্সারের এক মাথা আমি ওই যে জায়গায় লিক ছিল ওই জায়গায় আমি কেটে নিয়ে এখন একটি পাইপ লাগাই নিছি। তো এখন আমি এটাকে ব্লিচিং করব, খুব ভালোভাবে ব্লিচিং করে দেব। তো ব্লিচিংটা খুব সাবধানতার সাথে করতে হয়। তো ফ্রিজের বডিটা
বডি থেকে সতর্ক থাকতে হয়। এখানে আমার ব্লিচিং করার কাজ শেষ। এখন আমি ডিসচার্জ লাইনে এই জোড়াটি ফালাই দিয়ে আমি এখানে নতুন করে কপার পাইপ লাগিয়ে আবার ব্লিচিং করে নেব। এরপর কম্প্রেসারের ডিসচার্জ লাইনে লাগাবো। তো এখানে আমি একটি নন মিটার লাগাইছিলাম। তো এটা আমার ব্লিচিং করা হয়ে গেছে। তো এখন আমি কম্প্রেসার ডিসচার্জ লাইনে যে নন নিউট্রালটা লাগাই নিয়েছিলাম, তো এটা এখন কাইটা আমি কন্ডেন্সারের মাথায় লাগাই দেবো। এখন আমি কন্ডেন্সারটা ফ্লাশ করে নিব, কারণ ভিতরে আমার কালি জমছে। কারণ আমি ব্লিচিং করাতে ভিতরে কন্ডেন্সারে কালি জমে গেছে। তো এগুলো এখন আমি ফ্লাশ করে বের করে নেব, কারণ এই কালি থাকলে আপনার ক্যাপিলারিতে চুকিং হওয়ার সম্ভাবনা আছে। তো এর জন্য আমি ফ্লাশটা করতেছি হাত দিয়ে ধরে চাইপে। তো আর দেখতেছি যে আমার জোড়াগুলো ঠিক আছে কিনা। তো সাবানের এখানে দিয়ে টেস্ট করতেছি। তো লিক থাকলে আমার এখানে ওই যে আগের মতো ফুইলা উঠতো। তো এখন আমি এখানে ফিল্টার লাগাই নিব। এরপর ফিল্টারের সরু মাথায় আমি ক্যাপিলারি পাইপটা লাগাবো। কোন দিছে 50 150 650 হ্যাঁ 650। এখানে আমি এখন ক্যাপিলারিটা ব্লিচিং করে নিতেছি। ভিডিও হয়নি স্যার।
2 মিনিটের ভিডিও আছে ওটা কেটে দে। জানি করলাম মানে ভিডিও হয়েছে। হ্যাঁ কি জানি করলাম না এমনি দেখুন 2 মিনিট 15 সেকেন্ড ভিডিও হয়েছে কেটে দেন কিছু করি তো এখন আমি সাকসেস লাইনটা কম্প্রেসরের সাথে লাগাইতেছি। তো এরপরে আমার সমস্ত ফ্রিজ গ্যাস ভরার জন্য প্রস্তুত। সাকসেস লাইন লাগানোর আগে সমস্ত তার এবং ফ্রিজের বডিগুলো ভালো সেফটিতে দিতে হয়, কারণ কোনো জায়গায় আগুন লেগে যাইতে পারে বিল্ডিং করার সময়। তো এইগুলো খুব সতর্কভাবে সরাই ফেলতে হয়। এখন আমি ভ্যাকুম করব। তো ভ্যাকুম করার পরে আমি এখন গ্যাস চার্জ করব। আমার ভ্যাকুমের কাজ হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটা চার্জ করব। তো এই যে সিলিন্ডারের মাথায় আমি হোস পাইপটি লাগাই নিলাম। তো এর আগে আমার এই হোস পাইপের বাতাসটা বের করে দিতে হবে। তো এগুলো আমি বের করে দিচ্ছি। তো এখন আস্তে আস্তে গ্যাস দেবো ফ্রিজে। তো এই যে গ্যাস চাবি ছাড়ি দিলে আপনার মিটারটা সামনের দিকে আসে। এখন আমি কেবলের এই মাথাটা আমি লাগাই দেব। এই মাথাটা রাখা হয়েছিল পার্জিং করার জন্য। তো এখন এটা আমি এখন ব্লিচিং করে দেবো। তো আমার গ্যাস ভরার কাজ প্রায় শেষের দিকে। তো ফিল্টারটা কুসুম কুসুম গরম হয়ে গেছে। তো কন্ডেন্সারটাও আমার স্বাভাবিক গরম আছে। তো হাত দিয়ে দেখতেছি তো কন্ডেন্সারের গরমটাও ঠিক আছে। ফ্রিজের যে একটা গ্যাসের একটা ডাক আছে, তো ডাকটা আমি এখন দেখতাছি। তো না, ফ্রিজের গ্যাসের ডাকও সবই ঠিক আছে। তো আবারও আমি সব জোড়াগুলো আমি সামনের ফ্যানাতে দেখতাছি। তো আমার গ্যাস ভরা হয়ে গেছে। এখন ফ্রিজে গ্যাস আছে, যদি কোনো জায়গায় লিক থাকে তাহলে এখান থেকে ধরা পড়বে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখাবো অন্য একটি ভিডিওয়। ধন্যবাদ সবাইকে।